আর সবাইকে বলতে চাই ওয়েলকাম টু মুর্শিদাবাদ। মাত্র 50 টাকায় আমরা যাচ্ছি মুর্শিদাবাদ শহরে। তো গুড মর্নিং সকলকে, সুপ্রভাত অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ট্রাভেল ব্লগ অভিষেক। বর্তমানে এখন আছি আমরা নবদ্বীপ ধাম স্টেশনে। এখান থেকে আজকে যাত্রা শুরু করছি, নতুন একটা জার্নিতে যাচ্ছি আমরা মুর্শিদাবাদ, নবদ্বীপ শহর মুর্শিদাবাদ শহরে যাচ্ছি। আর খুব ভালো লাগছে, অনেকদিন পরে একটা জার্নি শুরু করছি। আর আপনাদের বলে দিই, এখন যে আমাদের সিরিজগুলো চলছিল, যে দামান শেষ করার পরে আমার এখন আছে সিরিজ তামিলনাড়ু এবং হচ্ছে আপনার গোয়া এবং হচ্ছে কেরালা। তো আপনারা কোন কন্টেন্ট আগে দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সম্পূর্ণ একটা নতুন রুটে আজকে নিয়ে যাবো মুর্শিদাবাদ। আপনারা বহু ভিডিও দেখেছেন যে কিভাবে মানে শিয়ালদা থেকে মানে আপনার কৃষ্ণনগর হয়ে লালগোলা প্যাসেঞ্জার ধরে আপনারা যেতে হয় মুর্শিদাবাদ। বাট আমি আজকে নিয়ে যাচ্ছি হাওড়া লোকাল, মানে হাওড়াগামী যারা দর্শক দেখছেন ভিডিওটা বা ব্যান্ডেল হাওড়াগামী যারা আছেন তাদের জন্য সুখবর যে আপনাকে নবদ্বীপ দিয়েও কিন্তু আপনারা মুর্শিদাবাদ যেতে পারেন। তো কী রুট দিয়ে যাব সেটা আপনাদেরকে ইনফরমেশন দেবো। মাত্র 50 টাকায় আমরা যাচ্ছি মুর্শিদাবাদ শহরে। তো চলুন, শিয়ালদা থেকেও লালগোলা প্যাসেঞ্জারও 50 টাকায় ভাড়া আমি যেটুকু জানি। আর এদিক থেকে আমাদের নবদ্বীপ থেকে সেম লাগছে 50 টাকা ভাড়া। আর সকালবেলা দারুণ আর একটা সিনারি দেখতে পাচ্ছেন। এই গাড়িটার নাম্বার হচ্ছে 13421। গাড়িটা যায় হচ্ছে সোজা মালদা টাউন, বাট মালদা আমরা নামবো না, আমরা নামবো খাগড়াঘাট। খাগড়াঘাট থেকে লালবাগ এসে কিন্তু আমরা সোজা ঢুকে যাব হাজারদুয়ারির কাছে। ওটা দারুণ একটা রুট। তো চলুন যাওয়া যাক। জার্নিটা প্রত্যেকটা স্টেশন আমি দেখাবো এবং আপনাদেরকে এই সুন্দর প্রাকৃতিক সুন্দর দেখাবো এখানকার। দেখতে এত মজা লাগছে কারণ সকালবেলায় পুরো ফাঁকা, দেখুন মানে কেউ লোকজন নেই। আর আজকে আমি যাচ্ছি নাড়ুর সাথে। নাড়ু আমাদের সঙ্গে আমার গ্রামেরই ছেলে, অনেক দিনের সম্পর্ক আর কি। তো আমাকে বলছিল যে চল কোথাও ঘুরে আসি, অনেকদিন বাড়িতে আছিস, আমি বললাম চল তাহলে মুর্শিদাবাদ ঘোরা যাক। আমারও মুর্শিদাবাদ ঘোরা হয়নি, তো মুর্শিদাবাদটা ঘোরা হয়ে যায়। এই জন্য সকাল সকাল সে 4টের সময় বাড়ি থেকে বেরিয়েছি। আর এর জন্য আর কি ঠিকমতো ঘুম হয়নি। তো এখন যে স্টেশনগুলো আসছে আপনাদেরকে দেখাবো এবং একটু ঘুম দিতে হবে, নাহলে কিন্তু প্রপার ব্লগ করতে পারবো না আমরা। আর জুড়ে থাকবেন, আশা করি ট্রেনের ইনফরমেশন থেকে আপনারা কিছু তথ্য পাবেন আর কি। তো আমাদের ট্রেন কাটোয়া স্টেশনের দিকে ঢুকছে। আর সকালের এই দৃশ্য মানে প্রাকৃতিক সুন্দর দেখতে পাচ্ছেন, পুরো কাটোয়া শহর দেখতে পাচ্ছি। স্টার্টিং কাটোয়া রেলওয়ে স্টেশন ঢুকছে। সকালবেলা এরকম তাজা তাজা ফ্রেশ এয়ার আর কি, অক্সিজেন দারুণ লাগছে আর কি। দিনটা মানে শুরুয়াত হয়েছে এত সুন্দর একটা ওয়েদার দিয়ে, বলবো। সূর্য আমার এখন ওঠেনি, দেখতে পাচ্ছেন উঠছে, সঙ্গে সূর্য হতে হচ্ছে। কাটোয়া জংশন, কাটোয়া জংশন মানে প্ল্যাটফর্মগুলো খুব সুন্দর করেছে এখন। মানে আমি তো প্রায় 2-3 বছর পর আসছি। আর এখান থেকে আপনারা চলে যেতে পারেন মানে তিস্তা তোস্তা হয়ে আপনি চলে যেতে পারেন উত্তরবঙ্গের দিকে। আর এখানে আরেকটা লাইন হয়েছে 6 নম্বর প্ল্যাটফর্ম, এই যে 6 নম্বর প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছি। ওইটা হচ্ছে আপনার এখান দিয়ে বর্ধমান লোকাল যাওয়া যায়। এই যে সরি, ওটা হচ্ছে 7 নম্বর, হ্যাঁ 7 নম্বর প্ল্যাটফর্ম দাঁড়িয়ে থাকি সবসময় ওই ট্রেনটা। নতুন লাইন হয়েছে আর রয়েছে একটা, ওটা হচ্ছে বর্ধমানের, যারা বর্ধমান যেতে চান এখান দিয়ে তার জন্য সুখবর যে ওখান থেকে কাটোয়া থেকে বর্ধমানের জন্য প্রচুর ট্রেন আছে। আপনারা হোয়াইটস ট্রেনে আছে দেখে নেবেন। এই যে 7 নম্বর জংশন থেকে ট্রেনটি কিন্তু ছাড়ে। আর এখান থেকে কাটোয়ার পরে আমরা চলে যাবো সালার, তারপরে বাজার সাউন্ড, তারপরে আমাদের গন্তব্য হচ্ছে খাগড়াঘাট। তো ট্রেনটা কিন্তু দারুণ লাগছে। এটা হচ্ছে বালুরঘাট এক্সপ্রেস।
আর মানে মালদা টাউন আর মানে মাঝে মাঝে এটা বালুঘাটের জন্য দেয়। তো ট্রেন স্টেশনটা দেখুন কি সুন্দর করে ফুটিয়ে তুলেছে, আমার তো হেভি লাগলো। কাটোয়া এসে আপনারা কারা কারা কাটোয়া এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এই হচ্ছে কাটোয়া জংশন। তো এইখান থেকে আমাদের রাস্তা বেশি দূর নয়, আর মোটামুটি 1 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাবো খাগড়াঘাট। ওখান থেকে আমাদের আবার ট্রেনটা চেঞ্জ করতে হবে লালবাগ ফোর্টের জন্য। তো ওইখান থেকে আমরা চলে যাবো আপনার মুর্শিদাবাদের পথে, কারণ ওইখান থেকে খুব শর্টকাট। তো গাইস আমরা এখন চলে এসেছি সালা স্টেশনে, দেখতে পাচ্ছেন। আর এর পরের স্টেশন হচ্ছে বাজার সাও, তারপর আমরা চলে যাবো ডাইরেক্ট খাগড়াঘাট। তো বন্ধুগণ আমরা যথারীতি চলে এসেছি, এখন ট্রেন থেকে নেমে গেছি অলরেডি। আমরা এখন আছি খাগড়াঘাট স্টেশনে। আর প্রথমবার খাগড়াঘাটের স্টেশনের অভিজ্ঞতা, আমরা অলরেডি মুর্শিদাবাদ জেলার মধ্যে অন্তর্গত ঢুকে গেছি। তো এবার এখান থেকে আমাদের ধরতে হবে খাগড়াঘাট থেকে আমাদের লোকাল ট্রেন ধরতে হবে। এখান থেকে লোকাল ট্রেন চলে, দেখতে পাচ্ছেন ইলেকট্রিক তার আছে, তার মানে এখানে লোকাল ট্রেন চলছে, যেগুলো আজিমগঞ্জ অবধি যায়। মানে কাটোয়া থেকে আজিমগঞ্জে আপনাদেরকে বলেছেন যে লোকাল ট্রেন চলে। তো খুব ভালো লাগলো, কোনোদিন যদি হয় এক্সপিরিয়েন্স করবো লোকাল ট্রেনে। তো এইখান থেকে আমাদের সেই লোকাল ট্রেন ধরেই যেতে হবে লালবাগ। লালবাগ থেকে আমরা মানে এখান থেকে আর একটা স্টেশন বাকি। তো ওই ট্রেনটা তো আর লালবাগ দাঁড়ায় না, সে আজিমগঞ্জে দাঁড়াবে। তো এর জন্য আমাদের এখানে নামতে হলো, খাগড়াঘাটে নেমে আমাদের ট্রেন ধরতে হবে লোকাল ট্রেন। একটা স্টেশন পরে হচ্ছে লালবাগ। এই আপনার এই খাগড়াঘাট থেকে যাব আমরা লালবাগ। লালবাগ থেকে আমরা ওখান দিয়ে টোটো অটো ধরে চলে যাবো সোজা হাজারদুয়ারি, কেন ওখান থেকে হাজারদুয়ারি কিন্তু খুবই কাছে। আপনারা যারা কলকাতা বাসিন্দা আছেন, যারা পশ্চিমবঙ্গে যারা যারা বাসিন্দা ভিডিওটা দেখছেন, তাদেরকে বলবো আপনারা যদি চান শিয়ালদা থেকে জার্নি করবেন লালগোলা প্যাসেঞ্জার হয়ে, তারা আসতে পারেন ডাইরেক্ট মানে স্টেশনে, আপনার মুর্শিদাবাদ স্টেশনে। ওখান থেকে আপনারা চলে যান ডাইরেক্টলি হাজারদুয়ারি থেকে বা সবকটা স্পটে যেতে পারেন। কিন্তু এটা একটা সম্পূর্ণ নতুন রুট, মানে আমি যেটা দেখাতে চাইছি যে নবদ্বীপ থেকে আমি জার্নিটা স্টার্ট করেছি, বাট যারা হাওড়া ব্যান্ডেল যারা এই অন্তর্গত লোকজন আছেন, তারা তো শিয়ালদা উল্টো শিয়ালদা যেতে চাইবেন না। তো তাদের সব থেকে ভালো অপশান যে এইখানের হাবড়াগামী ট্রেন ধরে আপনারা চলে আসবেন মানে এই আজিমগঞ্জ স্টেশনে বা খাগড়াঘাট স্টেশনে। এইখান থেকে আপনারা ট্রেন ধরে লালবাগ চলে যাবেন। লালবাগ থেকে আপনি আরামসে হাজারদুয়ারি চলে যেতে পারেন। খুবই 1 কিলোমিটার থেকে 2 কিলোমিটার রাস্তা ওখান থেকে। তো চলুন আমরা ট্রেনে অপেক্ষা করে আপনার সম্পূর্ণ ভিডিও দেখাবো তারপরে। তো যথারীতি আমাদের খাগড়াঘাটে ট্রেন চলে এসছে। এই ট্রেনটা প্যাসেঞ্জার ট্রেন, এই ট্রেনটা আমরা এখন চলে যাবো লালবাগ। আর ট্রেনটা খুব ইন্টারেস্টিং আর কি, যাকে খুব হেভি লাগছে। আর প্যাসেঞ্জার ট্রেন এভাবে ডিজাইন করা আছে কীরকম। বর্তমানে আমাদের ট্রেনটা যাচ্ছে ওই দিকে, মানে এই দিকে ট্রেনটা যাচ্ছে, বাট সিটগুলো এই দিকে করা আছে। দেখতে খুব ইন্টারেস্টিং ট্রেনটা, মনে হচ্ছে পুরো একটা এক্সপ্রেস ট্রেনে আমরা বসে আছি এরকম আর কি। তো দারুণ লাগছে, প্রাকৃতিক গ্রামের সৌন্দর্য দিয়ে আমরা যাচ্ছি এখন লালবাগের পথে। আর খুব তাড়াতাড়ি আমরা মুর্শিদাবাদের সিরিজ নিয়ে আসছি, মুর্শিদাবাদের ভিডিও আসছে। তো ভিডিওটা সাপোর্ট করুন, এটুকু যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে লালবাগ স্টেশনে। তো আমাদের পরের স্টেশন ভেবেছিলাম মানে খাগড়া মানে হবে আপনার লালবাগ হবে, কিন্তু এখানে পরের স্টেশন আর কি দাঁড়ালো নিয়ালিশ পাড়া। তো আমি ভুলে আর কি বলে দিয়েছি নিরামিষ পাড়া, অনেকটা নামটা প্রনাউন্সিয়েশন মনে আসছিল নিয়ালিশ পাড়া। ইন্টারেস্টিং একটা স্টেশন। দেখ ট্রেন আমাদের ছেড়ে যে ট্রেনটা খুব ভালো লাগছে, দোকানে প্যাসেঞ্জার ট্রেন দেখতে লাগছে পুরো মানে আপনার এক্সপ্রেসের মতন, মানে এক্সপ্রেসের ট্রেনে আপনি লোকাল ট্রেনে জার্নি করছেন, মানে এরকম একটা ব্যাপার। তো চলুন আমরা লালবাগের পথে এগিয়ে চলেছি। আর সুন্দর দৃশ্য। ফাইনালি আমাদের স্টেশন ঢুকে গেছে লালবাগ কোট রোড, পুরো শুনশান স্টেশন, কেউ নাই। তো সবাইকে বলতে চাই ওয়েলকাম টু মুর্শিদাবাদ। আমরা এখন মুর্শিদাবাদের ভূমিতে চলে এসেছি, নবাবদের শহর মুর্শিদাবাদ। আমাদের ট্রেন চলে যাচ্ছে, ট্রেনকে টাটা করে দিলাম। ট্রেনের জার্নি হেভি লাগলো। আমরা এখন আছি লালবাগ কোট রোড। আর সবাইকে বলতে চাই ওয়েলকাম টু মুর্শিদাবাদ। আমরা মুর্শিদাবাদের মাটির ভূমিতে আছি, জানেন নবাবদের শহর
নবাবদের মাটির ভূমিতে চলে এসেছি আমরা। আর বাংলা বিহার উড়িষ্যার নবাব কে ছিল ভাই বলবে? সিরাজউদ্দৌলা। সিরাজউদ্দৌলা বাংলার নবাব, থার্ড মানে শেষ নবাব ছিল, তাই তো? তো আমরা সেই তারপরেই 200 বছর ইংরেজরা এসে রাজত্ব করে গেছেন আমাদের ভারতে। না হলে পুরো গল্প আপনাদের দেখাবো, মির্জাফর কিভাবে প্ল্যানিং করেছিল সিরাজউদ্দৌলাকে মারার, এবং পুরো ইতিহাসের পাতা একটা পাতা আমি ছাড়বো না। প্রত্যেকটা জিনিস আপনাদেরকে আমার এই ব্লগের মাধ্যমে সেই ইতিহাসের ছোঁয়াতে আপনাদের নিয়ে যাব। তো এখন আমরা এখান থেকে টাঙ্গা ধরবো, তাই তো? কেন টাঙ্গা খুব চড়ার ইচ্ছা আছে, ওইটা আপনাদের দেখাবো, দেখিয়ে ব্লগটা এন্ড করবো। এখান থেকে আমরা চলে যাবো হাজারদুয়ারি, নাকি ফার্স্ট আমার স্পট থাকবে, ওটা নেক্সট ভিডিওতে দেখতে পারেন আপনারা। যদি এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে একটু, তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর কি করতে হবে ভাই? অ্যান্ড সাবস্ক্রাইব, ইয়েস প্লিজ। কারণ খুব আশাবাদী আছি যে আগামীকালে প্রচুর জায়গা আমি ঘুরবো। ইন্ডিয়া ট্যুরে ভিডিও অলরেডি দেখতে পাচ্ছেন। কেরালা, তামিলনাড়ু অ্যান্ড গোয়া সিরিজটা কিছুদিন পরে আসবে, ওটাকে একটু এডিটিং এখনও করা হয়নি। তো এখন আপনার ওয়েস্ট বেঙ্গল সিরিজগুলো দেখবেন, তো কেমন লাগবে ওই সিরিজগুলো আমাকে বলতে পারেন, কোয়ালিটি কেমন হচ্ছে কি না হচ্ছে সব কিছু জানাবেন, তাহলে খুশি হব আমি। তো চলুন এখন আমরা স্টেশন থেকে বেরিয়ে যাব, আপনার টাঙ্গা ধরে যাব হাজারদুয়ারির পথে। তো টাঙ্গাটা আপনাদের দেখাবো, চলুন।